আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকল ভালো আছেন। তো যাই হোক, আজকে আবারও আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজকে আষাঢ় মাসও বৃষ্টির দিনও আমরা আসলে একটা জায়গায় যাইমু। তো ভাবলাম যে যাওয়ার সময় একটু ভিডিও করলে আর একটা আপনারা দেখতেও চিনি লিবা আমি আশা করি। কারণ দেখতে পারা যে রাস্তাখান তাত কাম চলে, তো এখান থেকে আপনারা বুঝে লিবার কথা যে আমি কোন রাস্তাতে আছি। তো আমি আছি ঢাকা সিলেট মহাসড়ক এই রাস্তাত। এখানে লগিয়া রশিদপুর এবং নাজিরবাজারের মধ্যবর্তী জায়গা। তো আসলে আমি সিলেটি ভাষায় মারতে, কারণ আমি আগে আর একটা ভিডিওত কইছি যে আমি আসলে শুদ্ধ ভাষায় মারতাম ভিডিওত, কিন্তু দেখা গেছে যে আমি আসলে শুদ্ধ ভাষায় মারতে মারতে সিলেটি ভাষায় মাথাটা প্রায় ভুলিয়ে গেছিলাম ভিডিওত। জানি না আসলে শুদ্ধ ভাষা কেমন হয়, তার বাদেও ভাবলাম যে না, এখন আমার যে আঞ্চলিক ভাষা আছে তো আঞ্চলিক ভাষায় মাতি। তো যাই হোক, আসলে মানে আর কথা না বাড়াই আসলে মূল কথা তাই। তো আজকে আষাঢ় মাসের 20 তারিখ, আর দেখতে পারা খুব বৃষ্টি একটা দিন মেঘ দিয়ে সারাদিনও যে আমরা সিলেটি ভাষা এখন ফেটার ফেটার মেঘ, তো ফেটার ফেটার মেঘ দিয়ে। আর আমি আসলে যাইতাম আসলে জগন্নাথ উপজেলা খাতিয়া গ্রামও। তো যেহেতু খাতিয়ার রাস্তা খুবই খারাপ, তো আসলে আমরা হাইয়েস্ট গাড়ি নিয়ে বেগমপুর পর্যন্ত যাইমু, আর বেগমপুর থেকে আসলে সিএনজি যাইমু, কারণ আমি আর এই রাস্তা মুখা যাই আর না। বেশ কয়েকবার গেছি গিয়া যে রাস্তা, আমি প্রায় প্রায় হাইয়েস্ট গাড়ি আমার 20,000 টাকার কাম করানি লাগছে। তো যাই হোক, আসলে আমি অপ্রাসঙ্গিক অনেকটা মাতিলি আর, তো আসলে মূল কথা তাই। তো আজকে আসলে মানে জুম্মার পরে শুক্রবার, তো জুম্মার পরে আসলে রওনা দিছি। আর খুব মেঘ দিয়ে, আর মেঘর দিন আমার খুব ভালো লাগে। তো আপনারা দেখছেন যে মেঘর দিনের আর একটা ভিডিও আমি দিছি, মেঘর দিনের ড্রাইভিং করতে আসলে খুব ভালো লাগে। তো আসলে আজকে আমি ড্রাইভিং করি না, ড্রাইভিং আমার লাগে আমরা ড্রাইভার আছেন। আর আমি আসলে মানে ভিডিওটা জাস্ট ওখানে হোল্ডার আছে, তো ফোন হোল্ডারে লাগিয়ে তো রাখছি। মেঘর মাঝে আমরা যাই আর, তো দেখতে পারা। তো এখনো আসলে মানে রাস্তাত কাম চলে, আপনারা হয়তো খেয়াল করেন যে ডাইন সাইডে কাম চলে। তো আসলে এই কামটা অনেক আগে আরম্ভ হয়েছিল। মানে আমরা ভাবছিলাম যে হয়তো 2022-23 সালে কামটা শেষ হয়ে যাব, কিন্তু কাম শুরু হইতেও 22-23 সাল গিয়া এখন 2026 সালেও শেষ প্রায়। কিন্তু খামর আসলে তেমন অগ্রগতি না, কিছু কিছু খাম হয়েছে আবার বন্ধ আছে। কোনোখানে দেখা যায় ডাইনে দি খাম চলে, কোনোখানে বাউে দি খাম চলে। তো ও অবস্থায় চলে আসলে ঢাকা সিলেট মহাসড়ক। কোন দিন যে খাম শেষ হইব, ও দরকার রাস্তার অবস্থা। খাম শুরু হয় এই জায়গায় এখান ভাঙ্গিয়া ভাঙ্গিয়া গেছে। তো আসলে কোন দিন যে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনে উন্নীত হইব এবং খাম শেষ হইব একমাত্র আল্লাহ জানেন, আমরা আসলে জানি না, আমরা জানার কথাও নাই। তো যাই হোক, আসলে আর নামাইতিয়া আমরা রাস্তাটা দেখতে থাকি। আর আপনারা জানেন যে আমি প্রায় সময় ওই ধরনের ভিডিও দিই। ইদানিং আসলে আমি ভিডিও সিলেটি ভাষায় মাইতে, তো ওই ধরনের ভিডিও যারা পছন্দ করেন এবং সিলেটি মাত শুনতে যারা পছন্দ করেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিও ভালো যদি লাগে তে একটু লাইক টাইক দিতে পারেন। তো যাই হোক, আসলে আর একটা কথা আপনারা কইতাম ভুলে গেছি। তো আপনারা যদি মানে বিদেশ থাকি কেউ আয় না, এয়ারপোর্টে গাড়ি লাগে, হাইয়েস্ট গাড়ি দরকার হয়, তে আগেও আমার স্ক্রিনত দেখানি নম্বরও ফোন দিয়া বুকিং দিতে পারেন। তাছাড়া সিলেটও যে কোনো জায়গায় যদি ভ্রমণে যাইতে চান তাহলে আমাকে নিতে পারেন। যদি আপনারা হাইয়েস্ট গাড়ির প্রয়োজন হয়, আমার গাড়িতে 11টা সিট আছে, 11-12 জন অনায়াসে যাওয়া যায়। আর যদি আপনি সিলেট থেকে অন্য জায়গার দেশের অন্য প্রান্ত যেতে হন, তাও ফোন দিতে পারেন। আর আমি এখন শুদ্ধ ভাষায় বলতেছি যে যদি সিলেটের বাইরে অর্থাৎ অন্য জেলা থেকে যদি কেউ সিলেটে আসলে মানে ঘুরতে আসেন এবং সিলেটের পর্যটন স্পটগুলোতে যাওয়ার জন্য ফ্যামিলি সহ আসেন এবং গাড়ির প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো যাই হোক, আসলে আবারও আসলে সিলেটি ভাষায় মাত আরম্ভ করে দিই। তো যাই হোক, আসলে এখন আমি জানি না কোন জায়গাতে আইছি, আমার কাছে লাগে আমি বুঝতাম পারি না। তো একটা পাম্প আমি দেখি জানি না হয়তো নাজির বাজারের খান্তা কাছে বা আর একটু দূরে গেছি। তো আমি আর মাইতে না, যদি মাথার দরকার হয় তো মাতবো, না না মাইতিয়া আমরা চলো যাইতে থাকি। ওকে।
তো এখন আপনারা কইতে পারেন আচ্ছা আমার গাড়ির স্পিড খুব বাড়াই দিয়েছি, তো আসলে এই গাড়ির স্পিড বাড়াইছি না, আমি আসলে ভিডিওটা একটু ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিলাইছি, কারণ ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে। আমি দেখছি প্রায় 26 মিনিটের মতো ভিডিও আছে। তো যদি স্পিডটা বাড়িয়ে দিলাইতে ভিডিওটা একটু শর্ট হয়ে আইব। আর আমরা দেখি দেখি একটু দ্রুত আসলে গলা বাজার পর্যন্ত যাইমু কি, গলা বাজার গিয়ে আমি আবারও মাতবো। তো গোয়ালা বাজার যাওয়ার আগ পর্যন্ত আসলে আমরা মানে ভিডিওটা একটু দ্রুত করিয়া দিলাই। ওকে, তো আর কথা না বাড়াইয়া আপনারা দেখতে থাকুক ঢাকা সিলেট মহাসড়ক। আমি আপাতত আমার মুখ বন্ধ রাখি লিয়ে বাকি দরকার হইলে মাতবো ইনশাল্লাহ। ওকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আসলে ভিডিওটা একটু দ্রুত চালাইয়ে এখন মানে গলা বাজারে পৌঁছে গেছি। গলা বাজার পৌঁছিয়ে একটু থামছি, গাড়ি সাইড করছি দেখতে পারা। তো এখানে আসলে গাড়ি সাইড করার মূল কারণ হইল গিয়া, যেহেতু আমরা মানে কুটুম বাড়ি যেতাম, তো আমরা একটা রীতি আছে যে আমরা যদি কুটুম বাড়ি যাইতে খালি হাতে যাই না, কুটুম বাড়ির লাগে কিছু নেওয়া লাগে। এটা যারা আছেন আমরা সিলেটি বা বাঙালি সকলেও আসলে আমরা হয়তো এটা পালন করি। তো যাই হোক, আসলে আমার কাছে মনে হয় যে আসলে কুটুম বাড়িত মানে খালি হাতে যাওয়াটাও ঠিক না, কম বেশি যার যে তফিক অনুযায়ী কিছু জিনিস আত করে নেওয়া পালা। তো এটা আসলে অনেক মানে মায়া মমতা বাড়ে। তো যাই হোক, আসলে মানে গোলা বাজার টাইম নিয়ে আমি আসলে কিছু জিনিসপত্র লইছি, তো যেগুলো দেখাইছি না। আর এখন আসলে উঠা লইয়া তার বাদে মানে আবারও মানে বেগমপুরের উদ্দেশ্যে রওনা দিছি। তো এখন আপনারা দেখতে পাবেন যে গোলা বাজার বাজারের ভিতরে আছি। আর বাজারের ভিতরে রাস্তার অবস্থার দশা আপনারা দেখতে পাবেন কি বেহাল দশা। একটা ঢাকা সিলেট মহাসড়ক অত গুরুত্বপূর্ণ একটা সড়ক, কিন্তু রাস্তার অবস্থা একদম বাজে। আর এখানে লেগে গলা বাজারের ভিতর। তো আপনারা দেখতে পাবেন যে কী অবস্থা, ইট সোলিং
একটা হাইওয়ে রাস্তা আসলে ইট সোলিং করা। তো অবশ্যই আমি আর একটা ভিডিওতেও মারছি, আর এখনও মারতে। তো আসলে অনেক দিন থেকে গলা বাজারের ভিতরটা ওলা, তো এটা আসলে কোনোদিনও ঠিক হয় না, জানি না কবে ঠিক হইব। তো যাই হোক, আসলে আমরা বাংলাদেশি, তো আমরা আসলে বাঙ্কা সাঙ্গা লইয়েও ওগুলা চলতে হইব, কিছু করার নাই। তো যাই হোক, আসলে গলা বাজার থেকে আমরা মাতি বাপেই গেছি, আর এখন আসলে বেগমপুরের উদ্দেশ্যে রওনা দিছি। তো আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, ও দেখো মানে এখন পর্যন্ত মেঘ ছাড়াইছে না, মানে ও যে শুনছিলাম ভিডিওর শুরু যে ফেটার মেঘ দিয়ে, তো এখন পর্যন্ত মেঘ দিয়ে ও দেখো রাস্তার অবস্থা, রাস্তা ভিজা মেঘম লাগি। তবে দিন আসলে খুবই আরামের একটা দিন, অত গরমও নয়, অত ঠান্ডাও নয়, ভালো লাগে। তো যাই হোক, আসলে আর কথা না ভাবে ভিডিও আবার একটু ফাস্ট করিয়া যাই কি আমরা বেগমপুর। ওকে। তো যাই হোক বন্ধুরা, আসলে মাতি দেখি অবশেষে আমরা আলহামদুলিল্লাহ ঢাকা সিলেট মহাসড়ক খান্দা গোলাবাজারের বাদে শেরপুরের মাঝামাঝি, গোলাবাজার আর শেরপুরের মাঝামাঝি বেগমপুর বাজারও আইছি, ইয়া পৌঁছে গেছি। তো অত সময় আসলে আপনারা ধৈর্য থাকার লাগে ভিডিওত, আপনারা আবারও আগে ধন্যবাদটা জানাইলাই, এবাদে কইলাই। আবারও যদি আপনারা হাইয়েস্ট গাড়ির প্রয়োজন হয়, তে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবা। আর ভিডিওটা অল পর্যন্ত, কারণ বেগমপুর বা দেখাতে যাইতে আমি বাজু আসলে সিএনজি দিয়ে যাইব। তো ভিডিওটা লম্বা করলে অল পর্যন্ত আপনারা অত সময় ধৈর্য দেখার লাগে। অসংখ্য ধন্যবাদ আপনারা। আর যদি ভিডিওটা ভালো লাগে তে একটু লাইক করবা, আপনারা কমেন্ট করবা। আর আমি আসলে সিলেটি ভাষায় মারছি, তো যদি কোনো ভুল ভ্রান্তি বিয়াদবি হয় তার লাগে মাফ চাই নিয়ে আর কি। আর যদি মনে হয় তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে করবা। ধন্যবাদ, লোকে দেখার লাগে। সবাই ভালো থাকুক, আল্লাহ হাফিজ।